গাইজ দেখতে পেলে চারিদিকে জলে মানে ভেসে যাচ্ছে। আমাদের এখানে হলুদ সতর্কতা জারি হয়েছে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, কোচবিহারও হয়েছে নাকি জানি না। তো খুবই খারাপ পরিস্থিতি। আলিপুরের আশেপাশে গ্রাম এলাকায় প্রচণ্ড মানে জলে একদম ভরে গেছে। এখনও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো আজকে পারলে আমি ভিডিওটা আপলোড করে সবাইকে জানিয়ে দেবো। সবাই সতর্ক থেকো, সাবধানে থেকো, পারলে শুকনো খাবারগুলো রেডি রেখো যাতে এরকম সিচুয়েশন হলে তোমরা খেতে পারো। আর ভিডিওটি শেয়ার করে দাও, সবাই সতর্ক হয়ে যাও।